আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আইছি আপনার কাছে আরও একটা ভিডিও লইয়া। তো এটা গার্ডেনিংয়ের ভিডিও নাই, আপনারা দেখাইমু ওই দৌকা যে বড় বড় আশফল, এটা একটা ছোটো একটা লেক আছে, খুব সুন্দর। আজকের দিনটাও যে সুন্দর আর খুব ভালো লাগে। আপনার লাগের যেমন বাংলাদেশের সুন্দরবনের লাখান আপনারা দেখুকা ওই দৌকা। আর আজটা ভিডিওটা প্লিজ আপনারা দেখবা, আর আমার চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা, শেয়ার করে দিবা আর কমেন্ট করবা। আপনারা কাছে একটা অনুরোধ থাকবো, আর যারা যারা অলরেডি করছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখাইমু ওই দৌকা। খুব সুন্দর একটা জায়গা। মোটামুটি বাক্কা যে সুন্দর বাতাসও লাগে। আজকে বাক্কা সুন্দর একটা দিনও দেয়। ওই দেখো দুইজনে রেস করডা, ওই দৌকা রেস করি লিছই যে বড় বড় রাজা সেটা। রাস্তা ভিডিওটা আপনারা দেখবা প্লিজ, খুব সুন্দর একটা জায়গা। এখান এখন বেশি দূরও নয়, ঠান্ডা কাছাইও আছে। ওখান আইছি আপনার আরব সাইডে দিয়া, ওই দেখুন কোনো মাছও আছে, একটা বড় বড় মাছও আছে। ওই দুটা মাছ বাইয়া বাইয়া যাক, কোনো একটা মাছ আছে। দুই সাইডে দুইটা লেক। খুব সুন্দরও লাগে। ইনো মানুষ প্রায় সময় মানুষ আয় নাই, ইনো বইয়া গপসপ করেন, কফি টফি খাইবার জায়গাও আছে ও ভাই ভিতরে দিয়া। তো ওই দেখো।